আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো। এবার দারাজ থেকে 11.11-এ আমি কিছু মিস্টেরি বক্স এবং অন্যান্য প্রোডাক্ট অর্ডার করি। অন্যান্য প্রোডাক্টগুলো আমি ইতিমধ্যে আনবক্সিং করে ফেলেছি, তো এগুলো আপনাদেরকে দেখানোর প্রয়োজন নেই। কিন্তু মিস্টেরি বক্সগুলো যে আমি এবার নিয়েছি, তো সেই মিস্টেরি বক্সগুলো কীভাবে আপনাদেরকে আমি কী পেলাম, এবং এই মিস্টেরি বক্সের মধ্যে আমি অফিসিয়াল 3টা এবং দারাজের গ্লোবাল বেশ কিছু মিস্টেরি বক্স অর্ডার করেছি। আমি আপনাদেরকে সেলারদের কাছ থেকে মানে স্টোরের প্রোডাক্ট আর গ্লোবাল প্রোডাক্টের মধ্যে কি থাকে এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, এবং ভিডিওটি ওয়ান টেক ভিডিও হবে এবং এই ভিডিওটি একটি ওয়ান টেক ভিডিও হবে। চলুন দেখা যাক কি আছে। শুরু করি। এই 3টা হচ্ছে এইটা এবং এইটা সেলারের কাছ থেকে নেয়া। এই সেলারদের জিনিসটা আমি আগে খুলি। তো আমি এটাই খুলি আগে, এটা ওপেন করি। এটা আগে দেখি কি আছে। এটা 99 টাকার ছিল, 99 টাকার মিস্টেরি বক্স ছিল সেলারের কাছ থেকে। এটা হচ্ছে কফি শেক, মানে কফির পের করে টিপ দিলে পর এই মানে এটা মনে হয় ঘুরে। এই দেখেন এইখানে ফাঁকা, সম্ভবত নষ্ট, এটা চলার কথা না। এটা মনে হয় চলবে না, কারণ দেখে নড়বড়ে মনে হচ্ছে। শুরুতেই দেখলাম গলদ, এখানে মনে হয় সুইচও নাই। দেখি, এখানে সুইচ নাই, ওই দেখেন। এই 99 টাকার সেলারের মিস্টেরি বক্স এটা। এই টাকাটা ওয়েস্ট। এটা আসলে কোনো কাজেও লাগবে না। আপনি যদি চানও এটা দিয়ে কোনো কাজ করতে পারবেন বলে মনে হয় না, মানে আমি পারবো বলে মনে হয় না। 99 টাকার এটা ছিল হচ্ছে 99 টাকার প্রোডাক্ট। 99 টাকার মিস্টেরি বক্সের মধ্যে আমি এই কফি মিক্সার, মনে হয় এটা কফি ফিশ, এটা পেয়েছি কিন্তু নষ্ট। এইটা গেল, এটা ছিল 69 টাকা। তো দেখি 69 টাকার মিস্টেরি বক্সে কি 69 টাকার মিস্টেরি বক্সে কি একটু দেখি। আমি জানি না এটার মধ্যে কি আছে। প্রথমটাতে যা পাইছি খুব হতাশ। ও মাই গড, এটা কি? মেয়েদের মাথার চুলের ভ্যান, 1 2 3 4। এগুলো কত করে আমি মার্কেটে জানি না, হয়তো বা 10 টাকা হইতে পারে। 4টার দাম 40 টাকা, আর আমার খরচ হয়েছে 69 টাকা। কিন্তু কথা তা না, এটা আমি দিয়ে কি করব? আমি তো এখনো বিয়ে শাদী করি নাই। এটা হইতে পারে আমি আমার বোনরে দিয়ে দিতে পারি। দেখি এটি কেমন খুললা দেখি। 4টা মানে একই ডিজাইনের আর কি, এগুলো 10 টাকা করে একই ডিজাইনের। 4টা 40 টাকা হইতে পারে না? এটা কি জিনিস দিল, মানে আমি আসলে বুঝলাম না। এটাও ছিল বাংলাদেশি সেলারের স্টোর থেকে নেওয়া ছিল 69 টাকা, আর এটা ছিল হচ্ছে 49 টাকার। দেখি এটাতে কি আছে। দেখি এটাতে কি আছে। এটাও বাংলাদেশি সেলারের ছিল। এটাতেও খুব ভালো কিছু আশা করা যায় না। আসলে আমি
ভুল করছি কি জানেন, এটা হচ্ছে ইউএসবি লাইট। ওই যে ইউএসবি লাইট দিয়ে এদিক দিয়ে দিলে এইখানে লাইট জ্বলে। আমি আসলে ভুল করছি। অনেকেই বলছো যে বাংলাদেশি মানে সেলারদের কাছ থেকে আপনি নিলে ওখান থেকে ভালো কিছু পাওয়া যায় না। তো আসলেই মনে হয় পাওয়া যায় না। আমি 3টা জিনিস দেখলাম, খুব মানসম্মত না। মানে একটাতে দেখলাম হচ্ছে মেয়েদের মাথার ওই চুল আটকানোর ক্লিপ, আরেকটাতে কফির, আরেকটাতে হচ্ছে ওই এলইডি লাইট। 3টা ছিল বাংলাদেশি। তো 3টা ছিল হচ্ছে বাংলাদেশি সেলার, সরি 11.11-এর মিস্টারি বক্স, 99 টাকা, 69 টাকা, 49 টাকা। তো 3টাতেই আমি খুব হতাশ। এই জন্য সবাই বলে যে বাংলাদেশি সেলারদের কাছ থেকে, মানে দারাজের কোনো সেলারের কাছ থেকে মিস্টারি বক্স না কেনার জন্য। তো আমি আসলে তারপরেও নিলাম, দেশপ্রেম মানে বাংলাদেশের ব্যবসায়ীদের সততা মনে হইল, তারপরেও আমি নিলাম। নিয়ে আমি খুবই হতাশ। তো আমি ওয়ান টেকের মধ্যেই ভিডিও করব, কিন্তু এই এপিসোড আমি লম্বা করব না। আর আপনি যদি দেখতে চান যে এটার পাশাপাশি দারাজ গ্লোবাল 59 টাকার 11.11 2023-এর মধ্যে আমি এই গ্লোবালে যে 59 টাকার প্রোডাক্টগুলোতে কী পাইছি ওটা দেখতে হইলে ডিসক্রিপশনে দেয়া এই বক্সগুলোর আনবক্সিং ভিডিও লিঙ্ক পাবেন, ওইটা চেক করে আসুন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন দিন। ভিডিও ভালো লাগলে লাইক করেন। আর একটা পরামর্শ, ফ্রি অ্যাডভাইস, আসলেই মানে সেলারদের কাছ থেকে মিস্টারি বক্স কেনা উচিত না, তারা ভালো কিছু দেয় না। তো এই জন্য বলবো সাবধান।